আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, পাখির আয়নাবাজি ও আয়না বা গ্লাসের কারণে পাখির মৃত্যু। আধুনিক সভ্যতায় শহর অঞ্চলে আমরা বড় বড় ইমারত দেখতে পাই, যার অধিকাংশই কাঁচ বা গ্লাস দিয়ে নির্মিত। এসব বহুতল ভবনের অধিকাংশই গ্লাস বা কাঁচ ব্যবহৃত হচ্ছে কোনো না কোনো ক্ষেত্রে। কোনো বিল্ডিংয়ের সম্পূর্ণ বাহ্যিক অবয়ব গ্লাস দ্বারা তৈরি, আর যেগুলো গ্লাস ব্যবহার হয়নি তার জানালা, দরজা এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় গ্লাসের ব্যবহার রয়েছে, যা হুমকি রয়েছে আমাদের প্রাণী জগতের অপূর্ব সুন্দর সৃষ্টি পাখি চলাচলের ক্ষেত্রে, যা পাখির চলাচল পথকে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে এবং তাদের জীবনকে মৃত্যুর দিকে ধাবিত করছে। আজকের ভিডিওতে আমরা দেখব একটি পাখি কিভাবে গ্লাসের কারণে সে তার পথকে বিভ্রান্ত হচ্ছে, বা সে তার পথের গতিপথকে বা পথের চলাচল পথকে কীভাবে বাধাপ্রাপ্ত হচ্ছে, আবার কিভাবে একটি পাখি গ্লাসের সঙ্গে ধাক্কা লেগে আত্মহত্যা করছে, অর্থাৎ মারা যাচ্ছে। সম্প্রতি বিভিন্ন প্রাণী সংরক্ষণ বা প্রাণীর অধিকার রক্ষার প্রতিষ্ঠানগুলো বিভিন্ন জরিপে দেখিয়েছে প্রতি বছর বিশ্বে গ্লাসের সঙ্গে ধাক্কা লেগে হাজার হাজার পাখির মৃত্যুবরণ হয়। সম্প্রতি নিউ ইয়র্কে একদিনেই নতুন টুইন টাওয়ারের কাছে প্রায় 3 শতাধিক পাখির মৃত্যু হয়েছে গ্লাসের সঙ্গে ধাক্কা লাগে। আমাদের এই সুন্দর পৃথিবীকে আরো সুসজ্জিত সুন্দর করে তুলেছে বিভিন্ন প্রকার পাখি। লক্ষাধিক প্রকার পাখি, নাম না জানা রং বেরঙের পাখি, তাদের চলাচল, তাদের গমনাগমন এবং তাদের সুর আমাদেরকে মোহিত করেছে। আমাদের নয়নকে করেছে বিভূত, আমরা হয়েছি দীপ্ত, প্রকৃতি পেয়েছে এক অপরূপ সৌন্দর্য। প্রাকৃতিক ভারসাম্য রক্ষার্থে এই পাখিগুলোর অবদান অনেক। ফসল বিনষ্টকারী পোকামাকড় খেয়ে সব পশু পাখি যেমন আমাদের আমাদের কৃষিকে রক্ষা করে, তেমনি প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বিশেষ ভূমিকা পালন করে। কিন্তু সম্প্রতি যেভাবে গ্লাসের সঙ্গে বা কাঁচের বিল্ডিংয়ের সঙ্গে ধাক্কা লেগে পাখি যেভাবে মৃত্যুবরণ করছে, তাতে আমাদের
জানলা দেখে সেখান থেকে বারবার তার পথ অতিক্রম করার চেষ্টা করছে, কিন্তু পাশেই জানলাটি খোলা। সে কিছুতেই বুঝতে পারতেছে না যে এটি গ্লাস, এবং এই গ্লাসের ভিতর দিয়ে সে যেতে পারবে না। পাশেই তার জানলা খোলা। সে পাশের জানলা খোলা সত্ত্বেও সে গ্লাসের ভিতরে খোলা জানলা দেখে তার মুক্তির পথ খুঁজছে। অবশেষে অনেক প্রতীক্ষার পর, অনেক চেষ্টার পরে সে তার পথ খুঁজে পেয়েছে। তার আয়নাবাজির সফল হয়েছে। কিন্তু অনেক পাখিই আছে প্রচণ্ড আঘাতের কারণে গ্লাসের সঙ্গে প্রচণ্ড ধাক্কা খেয়ে মৃত্যুবরণ করে। আসুন আমরা ভিডিওটি দেখি। আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি পাখিটি কিভাবে প্রাণপণ চেষ্টা করছে তার বন্দি দশা থেকে মুক্তি পাওয়ার জন্য। অর্থাৎ গ্লাসের ভিতরে দৃশ্যমান খোলা জানলা দিয়ে সে তার মুক্তির পথ দেখছে। এরকম মজার ভিডিও পেতে দেশ বাংলা টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী আমরা যখনই কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করুন, বন্ধুবান্ধবদের সাবস্ক্রাইব করতে সহযোগিতা করুন।